হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো এটা অনেক আগের ভিডিও আমি করে রেখেছিলাম, ভয়েস ওভার দেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আজকে আমি একটা নাইকার পার্সেল ওপেনিং করছি। তো প্রথমেই আমি ওপেন করছি রিকর্ডের এই লিপস্টিকগুলো। এই কালারগুলো এত সুন্দর, আমি তো এবার পুরো বক্সটা অর্ডার করেছি। তো তারপর ওপেন করছি, এটা প্যাকেরই একটা কম্প্যাক্ট, এটার শেডটা অ্যান্টিক হোয়াইট। পরে একদিন তোমাদের সাথে এর রিভিউ শেয়ার করব। এরপর আমি ওপেন করছি মার্সের একটা ট্রান্সলুসেন্ট পাউডার। এটা সামারে আমি রেগুলার ইউজ করার জন্য পারচেস করেছি, তো এটার রিভিউও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। নেক্সট আমি ওপেন করছি প্যাকের স্পটলাইট একটি ফাউন্ডেশন, যেটার শেড ছিল 02। এরপর আমি পারচেস করেছি অ্যাকোয়া ব্লাস্টের একটা ময়শ্চারাইজার, যেটা সামারের জন্য খুবই ভালো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। বাই বাই।